হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইটস মি ফারজানা উদ্দিন। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি এখন অবস্থান করছি আমার নানু বাড়িতে। এখানকার কিছু ভিউজ খুবই সুন্দর। তো চলুন আপনাদেরকে আমি আজকে এগুলো ঘুরিয়ে দেখাচ্ছি। মানে এই যে দেখতে পাচ্ছেন, এখানকার হচ্ছে এখন তো বর্ষাকাল, সেহেতু পানি চলে আসছে। আর পানি এখনও সম্পূর্ণ আসেনি, পানি আরও বাড়বে, তখন আরও ভিউজগুলো এখন আরও সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশগুলো। সামনে একটা হাই স্কুল রয়েছে, আর পিছনে করতেছে একটা নতুন মসজিদ। তো এখান দিয়ে একটা ছোট খাল বয়ে গেছে। তো এখন এটা কস্তুরীর জন্য ভালো দেখাচ্ছে না। এই যে চারপাশের পরিবেশগুলো আপনারা দেখেন, অনেক কি সুন্দর। আমি কিছুদিন যাবতই লকডাউন কিংবা পরিস্থিতি খারাপের কারণে নানু বাসা থেকে বাসা যেতে পারছি না। তো এখানে আছি, আর এখানকার ভিউজগুলো আমার খুবই পছন্দ। তো ভাবলাম আপনাদের সাথে না কেননা একটা ব্লগ শেয়ার করা যাক। তো এখানে স্কুলের জন্য একটা ছোট মসজিদ করছে নতুন করে, এটা কাজ চলতেছে। আর এটা হচ্ছে একটা হাই স্কুল, ডক্টর মোশাররফ খন্দকার সাহেবের। তো ভিউয়ার্স, এটা হচ্ছে স্কুলের গেট। স্কুলের গেটের রংটা উঠেই ফেলছে বাচ্চারা এখানকার। এটা হচ্ছে পুরোটা স্কুল। ওখানে নতুন একটা ভবন করছে, বাচ্চারা এখানে ঘুড়ি উড়াচ্ছে। তো চলুন দেখি ঘুড়িটার কি অবস্থা। ওরা খুবই এনজয় করছে ঘুড়ি উড়ানো নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। কারণ হচ্ছে আমাদের ওখানকার এগুলো দেখা যায় না সচরাচর, গ্রাম অঞ্চলে এগুলো খুব ভালো হয়। আর এটা হচ্ছে একটা তিতাস থানার একটা ছোট গ্রাম, গোপালপুর, আমার নানুর বাড়ি এখানে। তো ভাবলাম ঘুরে আসছি একটু জায়গাগুলো। স্কুলের চারপাশের ভিউসও অনেক সুন্দর, কজ এখান দিয়েও চারদিকেই পানি। এই যে এখানকার পরিবেশটা আসলে অনেক সুন্দর। আর এরকম জায়গা হলে পড়াশোনা তো ভালো হবে, কোনো কথাই নেই। মাইন্ডও ফ্রেশ থাকে, আবার পড়াশোনা ভালো হওয়ারই কথা। চারদিকেই হচ্ছে পানি। তো আমি স্কুল থেকে বেরিয়ে গেছি। স্কুলের সামনে ছোট একটা খুবই সুন্দর ব্রিজ। তো চলুন আপনাদেরকে দেখে দিচ্ছি। এখান দিয়ে হচ্ছে স্কুল, গ্রামের এদিকে আরও গ্রাম রয়েছে। তো ওই গ্রামের স্টুডেন্টগুলো হচ্ছে এখান দিয়ে আসে। এটা হচ্ছে স্কুলে ঢোকার আরেকটা রাস্তা। এই যে হচ্ছে ব্রিজটা। এখানে মানে পরিবেশটা আসলে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখানে ব্রিজ। সামনের রাস্তাগুলো আমার খুবই পছন্দের। এখন হয়তো একটু গাছপালা বেশি হয়ে রাস্তাগুলো একটু জঙ্গলের মতো দেখাচ্ছে, বাট পরিবেশগুলো আসলে অনেক মনোরম। এখান দিয়ে একটা রাস্তা গেছে, আর ওখান দিয়ে আরেকটা। এখানে একটা ছোট চিকন রাস্তা আছে। চিকন হলো, রাস্তাটা আবার পাকা করে রাখছে, কারণ এখানকার স্টুডেন্টরা এদিক দিয়ে স্কুলে যায়, স্টুডেন্টদের সুবিধার্থে আর কি। সামনে আরও অনেক সুন্দর ভিউজ রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো আজকে। এখানে আরেকটা রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন সাইডের ভিউজগুলো। পানি এখনও সম্পূর্ণ আসেনি, পানি আরও বাড়বে। পানি বাড়লে আরও সুন্দর লাগবে, আর তখন পুরো সমুদ্রের মতো দেখাবে। কারণ শুধু পানি দেখা যাবে, তখন কচুরিপানা থাকবে না। এখানে একটা ছোট হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্স আছে সরকারি। এটা গ্রামের মানুষদের জন্য খুবই উপকারী, কেননা এখানকার সহজ সরল মানুষগুলো যেগুলো খুবই নিম্ন ফ্যামিলির, ওনারা এখান থেকে ওষুধ নিয়ে যায়, সম্পূর্ণ ফ্রিতে এটাতে ওষুধ দেয়। তো এখানে এটার ঠিক বিপরীত পাশে আরও সুন্দর দেখেন, এখানেও পানি চলে আসছে। আর এখানকার হচ্ছে এই গ্রামের কমন বৈশিষ্ট্য হচ্ছে এখানকার সব কৃষকরাই ফসল করে। তো চারদিকে এখানে ফসলের মাঠ। তো অনেক সুন্দর লাগে। বর্ষাকালে হচ্ছে সবগুলো পানিতে পানিতে ঘিরে যায়। তো পানিতে আপনার অনেক ভালো লাগে, সব দিকেই পানি দেখা যায় চারদিকে। তো এর জন্য জায়গাগুলো খুবই ভালো লাগে আমার কাছে। সামনের রাস্তাটা দেখেন অনেক সুন্দর, পাতাগুলো দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে। কারণ হচ্ছে দেখেন অনেক বাতাস, আপনারা হয়তো পাতাগুলো একটু খেয়াল করলে বুঝতে পারছেন। রাস্তাগুলো দিয়ে হাঁটলে অনেক ভালো লাগে, মনটাও মনে হয় শিহরিত হয়ে যায় বাতাসে, শরীরটাও ঠান্ডা লাগে। প্রাকৃতিক বাতাসের সাথে কিন্তু অন্য কোনো বাতাসের কোনো তুলনা হয় না, যতই এসি আর ফ্যানের নিচে থাকি না কেন। এখানকার বাতাসগুলো আসলে মনটাকে খুব মানে ফ্রেশ করে দেয় অ্যাকচুয়ালি। এখানকার পরিবেশগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এখানকার হচ্ছে খুব ছোট গ্রাম, তো মানুষগুলো খুবই ভালো, সহজ সরল মানুষ। পাশে আরেকটা মসজিদ রয়েছে পুকুরের সামনে, খুব ভালো লাগে এখানকার পরিবেশগুলো। পুকুরে পানি এখন খুবই কম, হয়তো মাছ ধরছে বিধায় আপনার পুকুরে পানিগুলো। বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন তো।
রোদের জন্য আমি কিছু দেখতে পাচ্ছি না আসলে। দেখতে পাচ্ছেন? তো ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই। আশা করি আপনাদের জায়গাগুলো খুবই ভালো লাগবে। হয়তো আপনারা ফোনে সম্পূর্ণ বুঝতে পারছেন না, কিন্তু আপনারা যদি সামনাসামনি এখানে থাকতেন বাস্তবে, তাহলে আপনারা বুঝতে পারতেন আসলে জায়গাগুলো অনেক সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।